আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কার কোনো সমস্যা নাই তো? আমার কথা শোনা যাচ্ছে সবাই? আচ্ছা, গত ক্লাস আমরা কি করেছিলাম? অকুপেশনাল হেলথ এন্ড সেফটির উপরে আমরা ক্লাস করেছি। অকুপেশনাল হেলথ এন্ড সেফটি আমরা করেছিলাম। এটা আমাদের ছিল ফার্স্ট মডিউল, তাই না? তো আজকে আমরা যে মডিউলটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় মডিউল, সেকেন্ড মডিউল। এই মডিউলে আমরা আলোচনা করব ড্রয়িং এবং মেজারমেন্ট। এই ড্রয়িং এবং মেজারমেন্ট আমাদের প্লাম্বিং সেক্টরে কেন প্রয়োজন? কারণ দেখেন, যখন আপনারা বাস্তব ক্ষেত্রে কাজ করবেন তখন কিন্তু ড্রয়িং দেখে আপনাদেরকে কাজ করতে হবে, তাই না? দেখেন, আমরা এই ড্রয়িংগুলি করার জন্য কতগুলি সিম্বল সম্পর্কে আমাদেরকে জানতে হবে, তাই না? তো এই সিম্বলের কিন্তু আমাদের কিছু টার্কশিট নোট দেওয়া হয়েছে, তাই না? আপনারা সিম্বলের নোট পেয়েছেন না? এবং মেজারমেন্টেরও একটা নোট পেয়েছেন, তাই না? এই যে নোটগুলি পেয়েছেন সেই নোটটা কিন্তু এই মডিউলের সাথে রিলেটেড এবং সেইগুলি কিন্তু আপনাদেরকে জানতে হবে। আমাদের যেমন দেখেন, এটা একটা কমোডের সাইন, তাই না? এটা একটা হচ্ছে পেনের সাইন, তারপরে এটা হচ্ছে কিসের সাইন বলেন তো? একটা বেসিনের সাইন। তারপরে এইটা হচ্ছে একটা কি সিঙ্কের সাইন। তাহলে এই সাইনগুলি দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে আমার কোনটা কি। এবং এইখানে একটা, এটা হচ্ছে শাওয়ারের সাইন, এটা হচ্ছে একটা বিপককের সাইন, তাই না? এটা হচ্ছে একটা ভালভের সাইন, এটা হচ্ছে একটা বল ভালভের সাইন, এটা হচ্ছে একটা চেক বাল্ব হচ্ছে এভাবে এখানে ধরে এভাবে একটা অ্যারো দিয়ে এটা চেক বাল্বের সাইন। তো এই ধরনের সিম্বল কিন্তু আমরা কিসের মাধ্যমে জানি? ড্রয়িং এর যে অংশটা, সেই অংশটাতে আমরা জানি। এখন এই ধরনের সিম্বলগুলি থাকলে পরে আমরা যখন একটা বাথরুমের লেআউট পাই তখন এভাবে আমাদের একটা টয়লেটের একটা ড্রয়িং থাকে, তাই না? এটা আমাদের ওয়াল থিকনেস থাকবে এবং এখানে আমাদের ডোরের সিম্বল থাকে এটা। এবং কখনো কখনো এটা এভাবে ডবল লাইন থাকতে পারে, অথবা কখনো কখনো এরকম হ্যাশ দেওয়া থাকতে পারে। ওয়াল কাটা দেয়াল, ইটের দেয়াল বুঝাতে এই ধরনের হ্যাশ থাকে, ঠিক আছে? এখন এই ড্রয়িং এ আমাদের কি করতে হয়? অ্যাকচুয়ালি ড্রয়িংগুলি করাই থাকে, ড্রয়িং নিয়ে আমাদের ড্রয়িং তৈরি করতে হবে না। কিন্তু অনেক সময় হয় যে ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টরা যদি ড্রয়িং করেও দেয়, বাস্তব ক্ষেত্রে আবার আপনি কোনো ডিসিশন নিতেও পারেন অবস্থার পরিপ্রেক্ষিতে। তো এখন এইভাবে দেখেন, এইভাবে কিন্তু ড্রয়িংগুলো থাকে, এভাবে বেসিনটা থাকে, তাই না? এখানে মনে করেন যে এইভাবে কমরটা থাকলো, এখানে মনে করেন যে কমরটা থাকলো, ঠিক আছে? কমরটা থাকলে পরে এখানে আমাদের লাইনগুলি কিভাবে যাবে, ওয়াটার সাপ্লাই লাইনটা কিভাবে যাবে, 4 ইঞ্চির লাইনটা কিভাবে যাবে, এই সমস্ত কিছু কিন্তু ড্রয়িং এর মধ্যে থাকবে। আর এখানে মনে হয় একটা এই ধরনের চিহ্নটা হলো একটা হাই উইন্ডো, এটা একটা সিম্বল, তাই না? এটা থাকলে বুঝবো আমরা ওই যে উঁচুতে আছে হাই উইন্ডো। তাহলে এই ড্রয়িংগুলিতে আমাদের প্লাম্বিং সেক্টর ড্রয়িংটা বুঝতে হবে না? ড্রয়িং যদি আমরা না বুঝি তাহলে আমরা প্লাম্বিং সেক্টরে এই মানে ওদের চাহিদা মতন, ক্লায়েন্টের চাহিদা মতন কাজ করতে পারবো না। আর এখানে আমাদের একটা যে আমাদেরকে ড্রয়িং করতে হয় না, কিন্তু বিষয়গুলি আমাদেরকে বুঝতে হবে। কারণ আপনি যদি নিজে ওনার হয়ে কাজ করতে চান বা পরবর্তী পর্যায়ে যদি আপনি বড় বড় কাজ পান, আর দেখা যাবে যে সমস্ত ডিসিশনটা আপনাকেই দিতে হচ্ছে, সেই ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে আমাদের গোল কি? লেবার হওয়া না, টেকনিশিয়ান হওয়া না, ওনার হওয়া, তাই না? এমপ্লয়ার হওয়া, এন্টারপ্রেনার হওয়া। তাহলে আমাদেরকে সেইভাবে মাইন্ডসেট করতে হবে যে আমাদের সবকিছু আমাদের শেখার আগ্রহ থাকতে হবে। তাহলে আমাদের দেশের মুসলিম কালচারে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হয়, পশ্চিম দিকটা আমাদেরকে জানতে হবে। পশ্চিমটা আমাদেরকে কনসিডার করতে হবে। কারণ কি, আমরা কিন্তু ডেমোক্রেসিটা কখনোই এভাবে পশ্চিম দিক মুখ করে বসাবো না। আমরা অবশ্যই এটাকে উত্তর দক্ষিণে বসাবো। কারণ কি, এটা আমাদের মুসলিম কালচারে এটা অ্যালাউ না, ঠিক আছে? তো এই বিষয়গুলি মোটামুটি জানতে হবে। আবার এখানে সার্কুলেশনটা, ডোরের এখানে কি আমি একটা কমর দিতে পারবো? একটা প্রাইভেসির বিষয় দেখতে হবে এবং সার্কুলেশনের বিষয়টা দেখতে হবে, বুঝা গেছে? তাহলে এইসব বিষয়গুলি বুঝে আমার এখানে সার্কুলেশনটা দেখতে হবে, এই পিকচার থেকে এই পিকচারের দূরত্বটা কত আছে, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এখান থেকে এই দেয়ালের দূরত্ব কত আছে, এখান থেকে এই দেয়ালের কতটুকু দূরত্ব, এই বিষয়গুলি আগামী সেশনে আমরা যখন ফিকচারগুলো ইনস্টল করা শিখবো তখন আমরা বিস্তারিত ফিকচার অনুযায়ী এই ডিস্টেন্সগুলি জানবো। তো এখন আমাদের বেসিক শুধু ড্রয়িং সম্বন্ধে জানার দরকার, এতটুকু আমরা জানলাম। বুঝতে পারছি সবাই? এইখানে কার কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, তাহলে এখন এখানে আমাদেরকে এই বিষয়গুলি যদি আমরা জেনে যাই তাহলে হলো আমাদের মেজারমেন্ট, তাই না? মেজারমেন্টের বিষয়টা হচ্ছে আমরা মেজারমেন্টের কয়টা পদ্ধতি বলেন তো? মাপার কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি। কি কি? এফপিএস এবং এমকেএস। কিন্তু আমাদের যেহেতু উদ্দেশ্য আমরা একটু বেশি জানবো, তার জন্য আমাদের এই জিনিসটা একটু জানা রাখা দরকার। সিজিএস একটা পদ্ধতি আছে, তাই না? এখন এখানে যদি আপনার অ্যান্সার পাবেন কিভাবে? অপশন দেখে। যদি আপনার অপশনে দুইটা থাকে তাহলে আপনি দিবেন দুইটি অবজেক্টিভ মাল্টিপল। যদি আপনি তিনটি থাকে, দুইটি অপশন না থাকলে, তাহলে আপনি কি জানেন যে সিজিএস পদ্ধতিও একটা পরিমাপকের একটা পদ্ধতি, সেই ক্ষেত্রে আপনি 3 দিবেন, তাই না? আচ্ছা, তাহলে এই বিষয়গুলি আপনি জানবেন। এবং ইঞ্চি থেকে ফিটে নেওয়া, ফিটে থেকে ইঞ্চি নেওয়া। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সেন্টিমিটার না, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। আবার আমরা জানি কি 1 মিলিমিটার 10 মিলিমিটারে 1 সেন্টিমিটার। 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 10 মিলিমিটার। 10 মিলিমিটার। তারপর হচ্ছে কি 12 ইঞ্চিতে 1 ফিট। তাহলে হাফ ইঞ্চিতে হাফ ইঞ্চিতে হচ্ছে 5 মিলিমিটার। হাফ ইঞ্চিতে হচ্ছে 12.5 মিলিমিটার। 12.5 মিলিমিটার। জি। এটা হচ্ছে হাফ ইঞ্চিতে, ঠিক আছে? হাফ ইঞ্চিতে হচ্ছে 12.5 মিলিমিটার। আবার 1 ইঞ্চিতে হচ্ছে 25 মিলিমিটার। তারপর হচ্ছে 3/4 ইঞ্চিতে হচ্ছে 20 মিলিমিটার। ঠিক আছে? এইভাবে আমরা পাইপগুলোর মেজারমেন্ট ইঞ্চি ফিটে জানবো, তাই না? আমরা যখন ইঞ্চিতে কাজ করি হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 3/4 ইঞ্চি। কিন্তু যখন আমরা মিলিমিটার সেন্টিমিটার কাজ করি তখন আমাদের 12.5 মিলিমিটার, 25 মিলিমিটার এবং 20 মিলিমিটার। আচ্ছা, এখন আমাদের মেজারমেন্টগুলি যে শীট দেওয়া হয়েছে সেইখানে ফিট থেকে কিভাবে ইঞ্চিতে নেওয়া যায়, ইঞ্চি থেকে কিভাবে ফিটে সেন্টিমিটার মিটারে নেওয়া যায়, এই কনভারসেশনগুলো আছে, তাই না? এবং এগুলির অঙ্কগুলিও, ছোট ছোট ক্যালকুলেশনগুলিও আপনারা ওইখান থেকে জানতে পারবেন, বা প্রিভিয়াস ক্লাসেও এগুলি কিছু কিছু আলোচনা করা হয়েছে। তাহলে ড্রয়িংয়ে মেজারমেন্ট বিষয়টা বুঝতে পারলেন? আচ্ছা, এই জিনিসটা যদি বোঝা হয়ে যায় তখন আমাদের করতে হবে এস্টিমেট। এস্টিমেটটা করতে হবে। সেই আলোকে আমাদের কি এস্টিমেট করতে হলে আমরা ড্রয়িংয়ে যদি যেটা যায়, ড্রয়িংয়ে আমরা দেখলাম যে একটা ফ্ল্যাট বাড়ি, হ্যাঁ? একটা ফ্ল্যাটে এরকম অনেকগুলো রুম আছে, তাই না? এখানে মনে করেন যে 3টা টয়লেট বাথ আছে। টয়লেট বাথ আছে, কিচেন আছে, কিচেন আছে, ঠিক আছে? কিচেন আছে একটা। এখন যদি 2টা ফ্ল্যাট হয় তাহলে কি 6টা টয়লেট আছে, 2টা কিচেন আছে। ধরুন এগুলি আমরা দেখতে যাব না। আমাদের প্লাম্বিং এর কাজ হলো শুধু কিচেন, টয়লেট, বারান্দা, রেন ওয়াটার, এগুলি বিষয়। তাহলে আমাদের এই ড্রয়িং থেকে আমরা আমাদের কয়টা ফিচার লাগতেছে, কতটুকু ডিসটেন্স, এই জিনিসগুলি জেনে যাব। আমার কথা কি শোনা? জি স্যার একটু আচ্ছা, তাহলে আমরা যখন এই প্ল্যানটা সম্বন্ধে জেনে যাব, ড্রয়িংগুলি বুঝে গেছি, তাই না? তাহলে আমাদের কতটা ফিচার লাগছে, কতটুকু পাইপ লাগতেছে, কি ফিটিংস আছে, সেটা আমরা জেনে গেলাম। এখন যখন আমরা এস্টিমেট করতে যাব তখন কিন্তু আমাদেরকে অবশ্যই মার্কেট প্রাইসটা জানতে হবে, ম্যাটেরিয়ালসের দাম জানতে হবে না, ফিটিংসের দাম জানতে হবে, পাইপের দাম জানতে হবে এবং ফিক্সারের দাম জানতে হবে। এবং কি আমাদের মার্কেটে প্লাম্বিং সেক্টরের যে ফিচারগুলো আছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট হচ্ছে। সেই আপডেটের জন্য কিন্তু অলওয়েজ আমাদেরকে মার্কেটের
রিলেশন রাখতে হবে, মার্কেটগুলো ভিজিট করতে হবে, নতুন নতুন ম্যাটেরিয়ালসগুলো সম্বন্ধে আমাদেরকে জানতে হবে, ধারণা থাকতে হবে। তাহলে কিন্তু আমাদেরকে আমরা এস্টিমেটটা ভালোভাবে করতে পারবো এবং ক্লায়েন্টকে আমরা কোন প্রোডাক্টটা ভালো, কোন প্রোডাক্টটা ভালো না, কোন প্রোডাক্টটা মেনটেনেন্স সুবিধা, কোন প্রোডাক্টে মেনটেনেন্স নাই, পাওয়া যাবে না, কস্টিং বেশি হবে, এই বিষয়গুলি আমি ক্লায়েন্টের সাথে ডিল করতে পারবো, তাই না? এই আলোকে আমাদের কিন্তু মার্কেট সার্ভে আপনাদেরকে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি দিয়ে দেওয়া হয়েছিল। সেই আলোকে আজকে আমাদের এখানে মার্কেট সার্ভে প্রেজেন্ট করবে মামুন, আব্দুল্লাহ মামুন এই মার্কেট সার্ভে বিষয়টা প্রেজেন্ট করবে। তো ঠিক আছে, আপনার প্রেজেন্ট করেন আপনার যে অভিজ্ঞতা এবং আপনি কি জেনেছেন সেই বিষয়গুলো আপনি একটু প্রেজেন্ট করেন। আসসালামু আলাইকুম। আমি পঞ্চম ব্যাচের আপনার প্লাম্বিংয়ের আমরা আজকে আমি বলতেছিলাম যে মার্কেট যে ভ্যালু, মার্কেট যে প্রাইসটা সেই সম্বন্ধে আমরা জানাবো। অ্যাকচুয়ালি কি ভাই, মূলত মার্কেট যে প্রাইসগুলো, যে মালের যে প্রাইস, এটা আমরা প্রতিনিয়ত আপ ডাউন হচ্ছে। সেক্ষেত্রে অনেক কিছু দোকানদার আছে যে মার্কেটের যে প্রাইসগুলো, মালের যে দামটা তারা দিতে চাচ্ছে না। তারা হয়তো ভাবতেছে যে আমার কাস্টমার যদি আসলো, আমি যদি দামটা বেশি দিই হয়তো কাস্টমার চলে যেতে পারে, এর জন্য অনেকে দিতে চায় না, অনেকে নানান প্রশ্ন করে, ঠিক আছে, অনেকে নানান প্রশ্ন করে, সেই কিন্তু অনেকে দেয় না। হ্যাঁ, যেহেতু আমি মার্কেট লাইনে জব করতেছি, কি মার্কেট ভালো অভিজ্ঞতা, সেটা অনেক পরিচিত দোকানদার আছে, সেই ক্ষেত্রে তাদের কাছে কনভিন্স করে বুঝতে পারি আমাদের আমাদের ফার্মে এই প্রাইসটা লাগবে, ওখানে আপনাদের মাল কিনবো, মালগুলো আপনার কাছ থেকে মাল কিনবো। সেই সুবাদে সে মার্কেটে যে টুলসগুলোর দাম তারা দিতে আগ্রহ, ইন্টারেস্ট হয়েছে। তখন বলছে ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি আমার যে কাস্টমার আসছে ওদের শেষ করে আমি আপনাদের মূল্যটা দিচ্ছি। তখন আমি ঢুকি, তখন কিছু কাস্টমার ছিল, আমারও তারা ছিল, তখন বললো যে ভাই আমরা দিলে ভালো, বললো যে ভাই আপনি বসেন, আমি আপনার সঠিক দামগুলো দিচ্ছি। তো ভাবলাম ঠিক আছে, উনি যেহেতু ব্যস্ত, উনি যেহেতু আমাকে দামগুলো দিবে, তখন আমি কিছুক্ষণ বসেছিলাম। বসার পর উনি যে কাস্টমার, 2-3 জন কাস্টমার ছিল, ওদেরকে বিদায় করে সে আমাকে সুন্দর মতো তার একটা প্রাইস লিস্ট বের করছে। হ্যাঁ, প্রাইস লিস্ট বের করে সে বলছে যে ভাই আপনি কী মাল নেবে আমাকে বলেন, আমি দিচ্ছি। আমি বলি না, আচ্ছা আপনি বলেন, আমি লিখতেছি। তখন সে আমাকে বললো যে কিছু মালে বললো, পিপিআর একটু বললো, আমি পিপিআর থেকে প্রথমে আমি আপনার এরিয়া দিয়ে শুনছি যে আপনার জিআই ফিটিংগুলো জানিয়েছি। যেমন জিআই পাইপের আর 3-4 যে পাইপটা, ওটা ফিট হলে 70 টাকা ফিট, ঠিক আছে। তারপর জিআই পাইপে আমার হাফ ইঞ্চি যেটা 8 ইঞ্চি, ওটা ওরকম 55 or 60 এরকমই দাম হবে। তারপর যেমন জিআই পাইপের যেমন ইউনিয়ন আছে, 3 ইউনিয়নের প্রাইস হলে আপনার 50 টাকা, ঠিক আছে। এটা বলতেছে ভাই শুধু এটা আপনার পরিচিত, তাই আপনাকে দামটা দিলাম, কিন্তু অন্য কোনো দোকানের দামটা বেশি হতে পারে, কিন্তু পরিচিত হলে কী সুবিধা, কি সঠিক দামটা পাওয়া যায়, আর তাদেরকে তারা করে। হ্যাঁ, যেমন 3-4 যেমন আর হাফ 3-4 এটার প্রাইস হলো 35 টাকা, ঠিক আছে। যেমন 3-4 ক্যাপ এটার প্রাইস হলো 20 টাকা। যেমন হাফ ইঞ্চি জিআই, হাফ ইঞ্চি এলবো, এটার প্রাইস হলো 22 টাকা। হাফ ইঞ্চি জিআই হাফ ইঞ্চি এটার দাম হলো 35 টাকা। এরকম আরও অনেক এগুলো আছে, যেমন হাফ ইঞ্চি ইউনিয়নের ওটার দাম হলো এরকম 25 থেকে 30 টাকা, এরকম অ্যাভেলেবেল। আমি আরও কিছু বলি, এরকম স্টেটে আরও কিছু বলতেছি আপনার, যেমন আরও কিছু আছে, যেমন আর আপনি যে প্লাম্বিং সাইডে যে টুলসগুলা, এটা ফিটিং বললাম, যে প্লাম্বিং টুলসগুলো যেগুলোতে আমরা কাজ করবো, ঠিক আছে, ওই টুলসগুলো বের করবো। যেমন ডাইস্টোক এটা আমাদের 3 হাফ থেকে 3-4, এটা প্রাইস হলে 1500 থেকে 2000 টাকা, ঠিক আছে। যেমন মেশারিং টেপ, যেটা আমাদের মেজারমেন্ট টেপটা আমরা মাপি, ওটা মোটামুটি স্ট্যান্ডার্ড যেটা মোটামুটি ভালো, কিন্তু ওটার প্রাইস হলো 100 টাকা। একটু বেশি দামও আছে, কিন্তু যেটা আমার সবার জন্য কেনার যোগ্য, ওটা মনে হয় 100 টাকা। যেমন স্পিরিট লেভেল বিভিন্ন সাইজের আছে, মোটামুটি যেটা আমাদের প্লাম্বিং সাইজে যেটা আমাদের চলবে, ওটা হলো 350 টাকা থেকে 450 টাকা পর্যন্ত পাওয়া যাবে।
তারপরে যে চিজেল, যেটা চিজেল বলা হয়, ওটার দাম হলো 200 থেকে 250। যেমন হচ্ছে প্লাস প্লাস বাজারে অনেক কোয়ান্টিটি প্লাস আছে, যেমন এসএমবি আছে, ইএসবি আছে, বিভিন্ন কোয়ান্টিটি কোম্পানি প্লাস আছে। তার ভিতরে আমরা মোটামুটি যদি আমরা এসএমবি বলি, ওটাতে আর কিছু নিতে হবে। মোটামুটি যেটা আমাদের যেটা 6 নম্বর সাইজ, এটা হচ্ছে 5 নম্বর আছে, 6 নম্বর আছে। 6 নম্বর সাইজটি সাধারণত যারা প্লাম্বিং সেক্টরে যারা কাজ করে তাদের এটাই তাদের জন্য ভালো, ওটা আর 300 টাকা। ঠিক আছে, এই সেটের উপরে অনেক টুলস আছে, আপনার মার্কেট যখন দেখবেন তখন আপনাদের রুচির মতো আপনারা টুলসগুলো আপনি কিনতে পারবেন। এবং এই যে আপনি টুলস সম্বন্ধে গেল, এখন আপনাদের আমি বলবো যে যেমন পিপিআর যে পাইপগুলো আমরা ইউজ করি, পিপিআর পাইপগুলো সম্পর্কে আমি আপনাকে বলবো। আমি অলরেডি এখান থেকে নিয়ে আসছি, যেগুলো আমি এখন বলতেছি। যেমন পিপিআর যে পাইপটা, হ্যাঁ, বর্তমানে পিপিআর আমাদের সাধারণত 1/2 ইঞ্চি, 3/4, 1 ইঞ্চি, 6 ইঞ্চি, 1.5 ইঞ্চি এই পাইপগুলো ইউজ করতে হয়। ঠিক আছে, সেই পাইপগুলো পিপিআর যে পাইপটা, ওটার প্রাইস হলে আপনাকে জানাচ্ছি। হ্যাঁ, পিপিআর যে পাইপটা ওটার ফিট হলে 23 টাকা, 1/2 ইঞ্চি, এটা তাহলে 23 টাকা। হ্যাঁ, আবার দেখা যায় কি, আমি আপনাকে কোনো কথা বলে দিই, যেমন আপনারা বলবেন যে ভাই আমাদের নিজের জন্য নিচ্ছি অথবা কোনো কোম্পানির জন্য নিচ্ছি, সেই ক্ষেত্রে আপনাকে ছাড় দেবে। যেমন একটা পাইপে আপনি যদি না পরিচিত না দেন, তাহলে তারা আপনাকে জানাবেন 30% কমিশন পাওয়া যায়। ঠিক আছে, যদি আবার একটু বেশি না, সেক্ষেত্রে মার্কেট পার্সেন্টেজ বাড়া যায়। এটা মনে রাখবেন, যখন আপনার ভাই যখন কোনো প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে বলবেন যে এটা পার্সেন্টেজ কেমন দিচ্ছে, তো ওইভাবে কি করবেন, সেটা আমি আপনার না জানালাম, এটা আপনি পার্সেন্ট জানাবেন। যেমন হাফি 3/4 পিপিআর পাইপটার দাম হলো 34, মানে 34 টাকা। যেমন 1 ইঞ্চি পিপিআর পাইপের দাম হলো 53 টাকা। এরকম অ্যাভেলেবেল হাফ 3/4 1.5 আছে। যেমন সকেট, হাফ ইঞ্চি সকেট যেটা পিপিআর, ওটার দাম হলো 10 টাকা। ওটার উপরে আবার আপনি অনেক 30% কমিশন পাবেন। এরকম 3/4 সকেটের দাম হলো 12 টাকা। তারপর রেডিউসার, যেটাকে অলরেডি বলছে হাফ 3/4 রেডিউসার, ওটার দাম হলো 18 টাকা। 18 টাকা। এরকম বিভিন্ন কোয়ালিটি আছে, ওরা যখন আপনি মার্কেটে অবজার্ভ করবেন, তখন আপনাদের এই সম্পর্কে আপনি জানাবেন। কারণ প্রতিনিয়ত মালের রেট আপ ডাউন হচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনাদেরকে আমি নির্দিষ্ট বলতে চাচ্ছেন যে আপনি আজকে এই দাম পাবেন কিনা, আপনি মানে সময় প্রেক্ষিতে মালের দাম উঠা বসা পায়। ঠিক আছে ভাই, আজকে আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না। আরও অন্যান্য ফিটিং আছে, কারণ বিশেষ করে সেমি প্লাম্বিং এর সাইজে, প্লাম্বিং এর সেক্টরে অনেক হাজার প্রোডাক্ট আছে, সেই সব প্রোডাক্টের নাম আপনাদেরকে আমি আপনাদেরকে ই করতে পারবো না। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে, আব্দুল্লাহ মামুন খুব সুন্দর একটা প্রেজেন্টেশন করলেন এবং খুব তথ্যবহুল একটা প্রেজেন্টেশন দিলেন তিনি। এবং মার্কেটের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্লাম্বিং সেক্টরে যেটা রিলেটেড, সেই বিষয়গুলি কিন্তু খুব সুন্দরভাবে প্রাইসটা এবং যে তার কমিউনিকেশন স্কিল, তার কিন্তু কমিউনিকেশন স্কিল, মামুনের কমিউনিকেশন স্কিলটা খুব ভালো। তার জন্য কিন্তু উনি এত সুন্দরভাবে, এত সূক্ষ্মভাবে অনেক সিক্রেট বিষয়ও তার যে মার্কেটের যে ওনার আছে বা শপকিপার আছে, তাদের কাছ থেকে কিন্তু নিয়ে আসতে পেরেছেন, শুধুমাত্র ওনার কমিউনিকেশন স্কিল ভালো হওয়ার জন্য। তো ঠিক আছে, আমরা ওনার জন্য একটা হাততালি দেই সবাই। তো ঠিক আছে, আজকের এই সেশনটা আমাদের মূলত ছিল মডিউল 2 এর আলোকে। আমাদের এখানে ড্রয়িং অ্যান্ড মেজারমেন্ট এবং এস্টিমেট করার বিষয়গুলো আমাদের কিন্তু এই মডিউলে আমরা আলোচনা করব। পরবর্তী সেশনগুলিতে আমরা আরও ছোটো ছোটো ক্যালকুলেশন করা, এস্টিমেট করা এবং একটা বিল্ডিংয়ের কতগুলো রিকোয়ারমেন্টস দিয়ে আমরা কীভাবে এস্টিমেট করতে পারি এবং কীভাবে রেজিস্ট্রেশন করতে পারি, কীভাবে আমরা ডিড করতে পারি, যে একটা টেন্ডার কীভাবে করতে পারি, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমাদের এখানে আলোচনায় এই মডিউলের আলোকে আসবে। তো সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি এবং আমাদের পরবর্তী সেশনগুলিতে আপনারা সুস্থ থেকে সকলে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এই প্লাম্বিং এবং পাইপ ফিটিং সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের বিকেটিটিসি ঢাকা প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডের যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেল সবসময় থাকবেন, তাহলে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে তাহলে একটা